শক্ত হবে, ব্যথা লাগবে না। লম্বা শ্বাস, ছেড়ে দিন। ব্যথা লাগছে কিছু? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, বিউটিফুল। হ্যাঁ, আমি তো দীর্ঘদিন ধরে একটা কোমরের সমস্যা নিয়ে ভুগছিলাম। আচ্ছা এই সমস্যাটা আমার মানে ব্যাক সাইডের রাইট সাইডটা হতো। আচ্ছা, ওটা প্রায় আমার হাঁটুর ওপর অংশ পর্যন্ত নেমে গিয়েছিল। ঠিক আছে, আমি ঝুঁকে কিছু কাজ করতে পারতাম না, শরীরের মধ্যে এনার্জি লস হতো, আচ্ছা কাজের একটা অনীহা আর শারীরিক একটা অস্বস্তি। পার্সেন্টেজ তো স্যার আমি যা দেখতে পাচ্ছি, যে ব্যথা যে কষ্ট নিয়ে আমি এখানে এসেছিলাম, সেখান থেকে প্রায় 90% আমার রিলিফ হয়ে গেছে। নমস্কার, আমি ডক্টর পিএস নিয়োগী, অস্টিওপ্যাথিক অ্যান্ড কাইরোপ্র্যাকটিক স্পেশালিস্ট। কাইরোপ্র্যাকটিক সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে রয়েছেন মিস্টার সুদীপ মাঝি। উনি অনেক দূর ডায়মন্ড হারবার থেকে আসছেন। লোয়ার ব্যাকে একটু ইস্যু আছে, আমরা ওনার মুখ থেকে জানবো কী সমস্যা হচ্ছে। সুদীপবাবু, কী অসুবিধা হচ্ছে একটু আমাদের দর্শকদের বলুন। হ্যাঁ, আমি তো দীর্ঘদিন ধরে একটা কোমরের সমস্যা নিয়ে ভুগছিলাম। আচ্ছা, এই সমস্যাটা আমার মানে ব্যাক সাইডের রাইট সাইডটা হতো। আচ্ছা ওটা প্রায় আমার হাঁটুর ওপর অংশ পর্যন্ত নেমে গিয়েছিল। আচ্ছা, ঠিক আছে, আমি ঝুঁকে কিছু কাজ করতে পারতাম না, শরীরের মধ্যে এনার্জি লস হতো, আচ্ছা কাজের একটা অনীহা আর শারীরিক একটা অস্বস্তি ফিল করতাম। মানে কাজের যে একটা মুভমেন্ট করতে পারছি না, সব সময়ের মধ্যে যেন একটা অস্বস্তি ফিল করছি, একটা নার্ভাসের মধ্যে পড়ে গিয়েছিলাম। কতদিন ধরে আপনি মোটামুটি এটা প্রায় 5-6 মাস ধরতে পারেন স্যার। 5-6 মাস ধরে এইভাবে চলছে। সুরাহা কিছু পাইনি। আমি নিউরো সায়েন্সে গিয়েছিলাম, ওখানে মানে একটা চিকিৎসার জন্য, বেটার চিকিৎসার জন্য ওখানে আমার ট্রিটমেন্টগুলো হয়েছিল। ওনারা ওখান থেকেই মানে এমআরআই এবং এক্সরে থেকে দেখে বলে দিয়েছেন আমার স্লিপ ডিস্ক হয়ে গেছে, এটা ওটি ছাড়া কোনো নিরাময়ের রাস্তা নেই। আচ্ছা, নিউরো সায়েন্স থেকে বলেছেন। তা তো আমি একটা অসহায় অবস্থার মধ্যে পড়ে গিয়েছিলাম। কিছু এক্সারসাইজ ওরা দেখিয়ে দিয়েছিলেন, সেগুলো বাড়িতে ফলো আপ করতাম। তারপর বাড়িতে কিছু থেরাপিও দেখিয়ে দিয়েছিলেন। টেন্স থেরাপি আমি 15 দিন করলাম। আচ্ছা, তা করার পরে কিছুটা কমে আবার বাড়ে এইরকম জায়গায় হচ্ছে, কিন্তু আমি কিওর হতে পারছি না, এই সমস্যা থেকে আদৌ কিওর হতে পারছি না। আচ্ছা আচ্ছা, তা এরকম সমস্যায় থাকার পর এক রিলেটিভের মাধ্যমে একটা উন্নত প্রযুক্তিতে ট্রিটমেন্ট আমাদের ইন্ডিয়াতে এসছে শুনলাম। তা প্রথমে তো খুব নার্ভাস হয়ে পড়েছিলাম, এই ট্রিটমেন্টে কি সুরাহা পাবো কিনা বা আরো বেড়ে যাবে কিনা, এটা আমার অভিজ্ঞতা নেই তো স্যার, যার ফলে এরকম একটা জায়গায় পড়ে গেছিলাম। তারপর আমি একটা মাধ্যমে সব গুগল সার্চ করে সব কিছু দেখলাম যে না, এটা সঠিক পদ্ধতি। সেই পদ্ধতিতে আমি এখানে এলাম। তাহলে এটা যেটা দেখতে পাচ্ছি, ওনার যেটা অনেকদিন ধরে প্রবলেম উনি ভুগছেন, অলমোস্ট 5-6 মাসের বেশি সময় উনি প্রবলেমে ভুগছেন। উনি অনেক জায়গায় ট্রিটমেন্ট করেছেন। এখন ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে উনি দেখিয়েছেন, সেখানে ডক্টররা কেউ ওনাকে সার্জারি সাজেস্ট করেছেন, কিছু কিছু ব্যায়াম দেখিয়েছেন। উনি টেন্স থেরাপিও করেছেন বাড়িতে 15 দিন, কিন্তু অন অ্যান্ড অফ কিছুদিন ভালো থাকেন, আবার একই প্রবলেমে আসেন এবং উনি প্রবলেমের মধ্যেই রয়েছেন। আসলে ওনার দেখবো কোন স্ট্রাকচারগুলো প্রবলেম রয়েছে, কী জন্য উনি এত কষ্ট পাচ্ছেন, আমরা ডিটেলস অ্যাসেস করে দেখব। সঙ্গে আমাদের এমআরআই আছে, সেগুলো আমরা দেখে নেবো পরে। আর এখন ওনাকে অ্যাসেস করে দেখবো কী সমস্যা রয়েছে। সঙ্গে থাকুন। আমরা যেটা ওনার অ্যাসেসমেন্ট করে দেখলাম, ওনার মেনলি গ্লুটিয়াস মিডিয়াস, যেটা বেশিরভাগ পেশেন্টদেরই অ্যাফেক্টেড থাকে, ওনারও সিভিয়ারলি অ্যাফেক্টেড রয়েছে গ্লুটিয়াস মিডিয়াস। একটু করে পিরিফর্মিস খুব স্প্যাজম হয়ে আছে, অবসলিউটার ইন্টারনাস, এইসব মাসলগুলো ওনার খুবই পিরিফর্মিস, অবসলিউটার ইন্টারনাস, এগুলোকেও রিলিজ করব। আমাদের গ্লুটিয়াস মিডিয়াস আর লোয়ার ব্যাকের মাসল রিলিজ হয়ে গেছে। এখন কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্ট করব, L4 L5 S1 লেভেলে আমরা অ্যাডজাস্ট করব। এখন লম্বা শ্বাস নিন, মুখ দিয়ে ছেড়ে দিন। খুব সুন্দর, আরেকবার লম্বা শ্বাস, ছেড়ে দিন। পারফেক্ট, আরেকবার, ছেড়ে দিন। খুব সুন্দর হয়েছে। ঘুরে যান একটু ওদিকে, ছেড়ে দিন নাকে, মুখ খুলে ছেড়ে দিন। নাকে নেবেন, মুখে ছাড়বেন, শরীর শক্ত করবেন না। লম্বা শ্বাস, ছেড়ে দিন। খুব সুন্দর, আরেকবার, ছেড়ে দিন। বিউটিফুল, খুব সুন্দর।
অ্যাডজাস্ট আমরা করেছি বাইম্যালিউলার অ্যাসেসমেন্ট। একটু রাইট সাইড শর্ট আছে কারণ কোয়াড্রাটাস লাম্বারাম টাইট রয়েছে, গ্লুটিয়াস মিডিয়াসও টাইট রয়েছে। আমরা এখন ড্রপ টেবিল অ্যাডজাস্টমেন্ট করব। লম্বা শ্বাস, ছেড়ে দিন, শব্দ হবে, ব্যথা লাগবে না। লম্বা শ্বাস, ছেড়ে দিন। ব্যথা লাগছে কিছু? লম্বা শ্বাস, ছেড়ে দিন। লম্বা শ্বাস, ছেড়ে দিন। রিল্যাক্স রাখুন, লম্বা লম্বা শ্বাস নিন। একটু আমরা অস্টিওপ্যাথিক মোবিলাইজেশন L4 L5 জয়েন্টের সঙ্গে QL এর একটু স্ট্রেচ হয়ে যায়। শ্বাস ছেড়ে দিন, লম্বা শ্বাস ছেড়ে দিন, লম্বা শ্বাস ছেড়ে দিন, লম্বা শ্বাস ছেড়ে দিন। স্লোলি sacral rocking। আমরা অলরেডি ওনার যেখানটা এখনো পেনফুল রয়েছে আমরা মার্ক করে রেখেছি আগে, এতে সময়টা একটু কম লাগে। এরপর আমরা এই জায়গাগুলো কিন্তু ড্রাই নিডলিং করব। জিজ্ঞেস করেন কি সাইজের নিডল? নিডলের সাইজটা পুরোটাই ডিপেন্ড করে মাসলের সাইজের উপরে, কোন মাসলে আমরা করছি। এখানে যেমন গ্লুটিয়াল রিজনে আছে, গ্লুটিয়াল মাসল সবচেয়ে বড় মাসলের মধ্যে পড়ে আমাদের শরীরের, সবচেয়ে বড় ডেপথ, তার মাসল গার্থটা অনেক বেশি হয়, যার জন্য আমাদের অলমোস্ট সবচেয়ে বড় মাসল গ্লুটিয়াল রিজনই আমরা ইউজ করি। নিঃশ্বাস নিন। এই জায়গায় ব্যথা আছে ওনার, এই জায়গার ব্যথাটা একটু বেশি রয়েছে। আমরা এগুলো আগেই একটু সময় নিয়ে মার্ক করে রাখি কোন জায়গাটায় সবচেয়ে বেশি ব্যথা উনি পাচ্ছেন, কারণ একবার নিডল ইনসার্ট হয়ে গেলে তারপরে আমরা অ্যাসেস করতে পারি না কোথায় ব্যথা হচ্ছে সেটা। যখন অ্যাসেস করি তখন পুরোটাই একসঙ্গে আমরা অ্যাসেস করে রাখি, তারপর একসঙ্গে গোটা ড্রাই নিডলিং প্রসেসটা আমরা করি। আমরা এখানে নিডলগুলো অলমোস্ট করা হয়ে গেছে। 15 থেকে 20 মিনিটস আমরা এটা রাখবো। তারপর আমরা নিডলগুলো বের করে নেব এবং দেখাবো আমাদের পেশেন্ট কেমন থাকছে। তাহলে ট্রিটমেন্ট আমাদের শেষ হয়ে গেছে। আমরা রিলিজ করলাম, ড্রাই নিডলিং করলাম, কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টও করেছি। এরপর কেমন আছে আমরা একটু ওনার কাছে জানতে চাই, এখন কেমন ফিল করছেন? এই যে ট্রিটমেন্ট আমরা করলাম, সুদীপ বাবু এখন কেমন ফিল করছেন একটু? আমার পার্সেন্টেজ তো স্যার আমি যা দেখতে পাচ্ছি, যে ব্যথা যে কষ্ট নিয়ে আমি এখানে এসেছিলাম সেখান থেকে প্রায় 90% আমার রিলিফ হয়ে গেছে। বাহ, থ্যাংক ইউ। হ্যাঁ, আর যে বাকিটা আছে আশা করি স্যার আমাকে কিছু গাইড দেবেন, আর সেই গাইডের মধ্যে থেকে আমি ম্যাক্সিমামটাই কভার করে রিকভারি করব। নিশ্চয়ই সেরে উঠবেন পুরোপুরি। থ্যাংক ইউ সো মাচ। আপনি এত ভালো আছেন। আমি খুব ভালো আছি, এটা ধন্যবাদ স্যারকে। থ্যাংক ইউ সো মাচ। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওনার ট্রিটমেন্টে যেটুকু হয়েছে তাতে অলমোস্ট 90% ব্যথা ওনার চলে গেছে। কিছু কিছু এক্সারসাইজ আমরা ওনাকে দেখাবো নিশ্চয়ই, সেগুলো উনি ফলো করবেন বাড়িতে এবং উনি নিশ্চয়ই সুস্থ থাকবেন ভবিষ্যতে। আপনাদের বলে রাখি যে এই ধরনের যে মাসকুলোস্কেলেটাল সমস্যা, মাসকুলোস্কেলেটাল মানে হচ্ছে আপনার বোন, মাসল, নার্ভস, লিগামেন্ট,
ফেশিয়া, এই যে ক্যাপসুল আমাদের শরীরে এগুলো সব আছে, সেগুলোর প্রবলেমটা আমরা মাস্কিউলোস্কেলেটাল প্রবলেম বলি। এই প্রবলেমে কিন্তু অস্টিওপ্যাথি আর কাইরোপ্র্যাকটিক খুবই ভালো রেসপন্ড করে এবং পার্মানেন্টলি এতে সুস্থ থাকা যায়। কিছু এক্সারসাইজ স্ট্রেচেস আমরা পরে বলে দিই, সেগুলো ওনারা প্র্যাকটিস করেন, ওনারা কিন্তু একদম সুস্থ থাকেন। আপনাদের যদি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি কারোর এই ধরনের সমস্যায় ভোগেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এই ধরনের আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ আপনারা ভালো থাকুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।